হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা। আশা করছি সবাই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকেই স্বাগতম। আজকের ভিডিওটা হচ্ছে আপনাদের অ্যালার্ম লক নিয়ে, মানে বাইসাইকেলে যে অ্যালার্ম লক আছে, ধরলেই প্যাও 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 করে বাইজে ওঠে, ওই জিনিসটা নিয়ে আজকের ভিডিওটা করব। আর আজকে আমার হাতে আছে চারটা মডেলের অ্যালার্ম লক। এক এক করে দেখাই। এটা হচ্ছে সবাই চিনেন এই অ্যালার্ম লকটা, আর এটার মডেল হচ্ছে A8। এরপর আছে A6, এটা হচ্ছে A6 অ্যালার্ম লক, আর এটাই হচ্ছে অ্যালার্ম লকের জগতে ফার্স্ট অ্যালার্ম লক। এরপর আরেকটা আছে, এটা হচ্ছে ডিমাউন্ডের একটা অ্যালার্ম লক, খুবই ছোট ডিমাউন্ডের একটা অ্যালার্ম লক। আর সবশেষ আছে এই অ্যালার্ম লকটা, এই যে এটাও ডিমাউন্ডের একটা অ্যালার্ম লক, প্লাস সাইড ইন্ডিকেটর, প্লাস আপনার মোশন সেন্সর যা যা আছে সবকিছু আছে, ব্রেক লাইট সবকিছুই আছে এটার মধ্যে। আর এই সবগুলোর মধ্যে এই সবগুলো জিনিসই আছে, এক একটাতে এক একটা জিনিস এক্সট্রা আছে। যেমন এটার মধ্যে একের মধ্যে সবকিছু আছে, আর এটা হচ্ছে শুধুমাত্র অ্যালার্ম লক বলতে পারেন। এই অ্যালার্ম লকটা আর A8 অ্যালার্ম লকটা যেটা আছে প্রায় সেম বলতে পারেন, তবে একটু দামের তফাৎ আছে দুইটার মধ্যে। এখন সবগুলো এক এক করে বলি কোনটার কি ফিচার আছে। এখানে যে কয়টা অ্যালার্ম লক আছে সবচেয়ে বেশি ব্যাকআপ পাবেন এই অ্যালার্ম লকটার থেকে। এটার মডেল হচ্ছে A6, আর A6 এর ব্যাকআপ টাইম হচ্ছে প্রায় 25 দিনের কাছাকাছি, মানে এটার সবচেয়ে বেশি ব্যাকআপ দেয় এই যে কয়টা অ্যালার্ম লক আছে তার মধ্যে। আর এটার একটা আলাদা ভিডিও আছে, এটারও ভিডিও আছে, মানে এই দুইটার একসাথে ভিডিও আছে, এই দুইটার ফুল ভিডিও করা আছে। আর এই জিনিসটা পাবেন হচ্ছে আই বাটনে ঢুকবেন পাওয়া যাবেন, অথবা আমি ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেওয়ার চেষ্টা করব। এই দুইটারই আলাদা আলাদা রিভিউ আছে, এই জন্য এই দুইটা নিয়ে তেমন কথা না বলি, জাস্ট দাম সম্পর্কে আইডিয়া দিয়ে দিই। এটার দাম হচ্ছে মাত্র 1550 টাকা, আর এটা কিন্তু বর্তমানে টাইপ সিতে আসে, আর এটা হচ্ছে বর্তমানে 1550 টাকা। এই যে অ্যালার্ম লকটা দেখতেছেন এটা বর্তমানে 1750 টাকা, মানে দাম আগেরটাই আছে, তবে এটাও বর্তমানে টাইপ সিতে আছে। এই দুইটা অ্যালার্ম লকই বর্তমানে হচ্ছে একটু ফাস্ট চার্জিং অপশনটা পাবেন, আর এটার দাম বাড়ে নাই টাইপ সি হওয়ার পরেও। এখন এই জিনিসগুলো রাখি, নতুন দুইটা সম্পর্কে বলি। এই যে অ্যালার্ম লকটা আছে এটার ভিডিও করা আছে, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, আর হচ্ছে আই বাটনেও লিঙ্ক দেওয়া থাকবে। কিছুদিন আগে এটার ভিডিও করছি, আর আশা করি এটার ভিডিওটা সবার কম বেশি পছন্দ হয়েছে। আর এটাতে ফুল ভিডিও করা আছে, এটাতে যা যা অপশন আছে সবকিছুই সেই ভিডিওতে করা আছে। আজকে যে জিনিসটা দেখাবো এটা হচ্ছে নতুন অ্যালার্ম লক, আর এটা হচ্ছে বর্তমানে সবচেয়ে কম দামি একটা অ্যালার্ম লক। আর এই অ্যালার্ম লকটা হচ্ছে ডিমাউন্ডের একটা অ্যালার্ম লক। কারণ এটা খুললে কি কি পাবো, সর্বপ্রথম পাবো ইউজার ম্যানুয়াল, মানে এটা কিভাবে সাইকেলে ইনস্টল করতে হয় এটা সবাই পারবে যারা সাইকেল চালায় বিশেষ করে। এরপর যে জিনিসটা পাবো সেটা হচ্ছে একটা বিশাল বড় ডেটা কেবল, আর এটাও কিন্তু আপনাদের টাইপ সিতে চার্জ হবে, মানে বর্তমানে ফোনের চার্জার দিয়ে এটা চার্জ দিতে পারবেন। এরপর যে জিনিসটা পাবো সেটা হচ্ছে মাউন্টগুলা কিভাবে এটা লাগাইতে হয় সেই জিনিসগুলো এখানে দেওয়া আছে। আর সবশেষ যে জিনিসটা পাবো সেটা হচ্ছে অ্যালার্ম লক। এই হচ্ছে অ্যালার্ম লক, খুবই ছোট, মারাত্মক ছোট সাইজের একটা অ্যালার্ম লক। এই অ্যালার্ম লকটা লাগাইতে হবে এই মাউন্টের মাধ্যমে। আর এই অ্যালার্ম লকের এটাই হচ্ছে সবচেয়ে খারাপ লাগছে, মানে যখন আপনি সাইকেল কোথাও রাইখা যাবেন তখন আপনার সাথে করে নিয়ে যেতে হবে খুইলা, কারণ হচ্ছে এর লকটা খুবই নর্মাল, মানে ছোট চাইলেই খুইলা নিয়ে চলে যেতে পারবে। তবে আপনার এই দুটা যে অ্যালার্ম লক আছে, এই যে A6 আর A8 যে অ্যালার্ম লকগুলো আছে এগুলো কিন্তু আবার ভালো শক্তপোক্ত, চোট চাইলে খুইলা নিয়ে যেতে পারবে না। এই জন্য এই দুইটা হচ্ছে যাদের বাজেট আছে এই দুইটা লাগানোর চেষ্টা করবেন, কারণ হচ্ছে এই দুইটা চোর খুইলা লওয়া যেতে পারবে না, বাকি দুইটা হচ্ছে চোর চাইলে খুইলা নিয়ে চলে যেতে পারে, অ্যালার্ম লকটা যদি চোরের বেশি পছন্দ হয়। এখন এই অ্যালার্ম লকের বিশেষত্ব কি সেই জিনিসটা আসি। বিশেষত্ব হচ্ছে এটা সাইজে খুব ছোট, আর এটার দামও খুব কম। আরেকটা বিশেষত্ব আছে সেটা হচ্ছে এটার রিমোট। এটা রিমোট হচ্ছে পুরো বাইকের অ্যালার্ম লকের রিমোটের মতোই দেখতে, মানে কোনো তফাৎ নাই। আর এটা হচ্ছে সর্বপ্রথম একটু বাজিয়ে দেখাই কি কি অপশন আছে। এটা হচ্ছে আপনার সাইকেল খুঁজে পাইতেছেন না অনেক সাইকেলের মধ্যে, এই বাটনটাতে চাপ দিলে আপনার সাইকেলটা আওয়াজ করবে, সাইকেলটা কই আছে সেটা খুঁজে বের করার ক্ষেত্রে। এরপর যে জিনিসটা আছে সেটা হচ্ছে আপনার লাইটের মুডগুলো, আর এটা রিমোট দিয়েও কন্ট্রোল করতে পারবেন, এখান থেকেও কন্ট্রোল করতে পারবেন। এই যে এটা হচ্ছে লাইটের একটা মোড, তারপর এটা হচ্ছে লাইটের আরেকটা মোড, এটা হচ্ছে লাইটের আরেকটা মোড, এটা হচ্ছে লাইটের আরেকটা মোড। আর সবগুলো মোডেই যে জিনিসটা পাবেন সেটা হচ্ছে আপনার ব্রেক লাইট, মানে সাইকেল ধরেন চালাইতেছেন ব্রেক ধরলেন বাতি জ্বলে উঠবে, এই জিনিসটা হচ্ছে সবগুলো মোডেই পাবেন। এটা সাইকেলে যদি সরাসরি দেখাতে পারতাম তাহলে আরো ভালো বুঝতেন, এই রোদের মধ্যে বুঝতে পারবেন না। এই ধরেন সাইকেল চলতেছে ব্রেক ধরলেন বাতিটা জ্বলে উঠবে, এই ধরেন সাইকেল চলতেছে ব্রেক ধরলেন বাতিটা জ্বলে উঠবে। এটা হচ্ছে এই লাইটের বিশেষত্ব। আর বিশেষত্ব হচ্ছে রিমোটটা খুবই ইউনিক একটা রিমোট, মানে সাইকেলের ক্ষেত্রে এই ধরনের রিমোট আমরা দেখি না। আর রিমোটের যে অপশনটা পাবেন, লক হয়েছে, এখন ধরলে ওয়ার্নিং দিবে প্রথমবার,
ওয়ার্নিং দিল। তারপর হচ্ছে একটা বাজনা বাজাবে, আমাকে ধরেও না এটা বলতেছে। আর সবশেষ যেটা পাবেন এটা হচ্ছে বাজনা শুরু করবে, আনলক না করা পর্যন্ত বাজতেই থাকবে। আর এটা সম্ভবত 20 সেকেন্ডের মতো বাজে, 15 থেকে 20 সেকেন্ড বাজে, মানে ততক্ষণে টের পেয়ে যাবে আপনার সাইকেল কেউ ধরছে। আর যদি চোর চায় এটা খুলে নিয়ে ফেলে দিতে পারে, কারণ এটা খুবই সিম্পল একটা জিনিস। আর এই জিনিসটা হচ্ছে মারাত্মক সুন্দর। ধরেন আপনার সাইকেল রাইডে নিয়ে গেছেন, সেক্ষেত্রে ইউজ করতেছেন, বা সাইকেলের পাশে দাঁড়িয়ে আছেন সেক্ষেত্রে ইউজ করতেছেন, ব্রেক লাইট হিসেবে ইউজ করতেছেন, সাথে একটা জিনিস দরকার সেটা হচ্ছে অ্যালার্ম লক, সেক্ষেত্রে এটা ইউজ করতে পারেন। আর শুধু এটার উপরে নির্ভর করে সাইকেল রাখা যাবে না, কারণ হচ্ছে চোর এটা নিয়ে চলে যাবে, অথবা এটা খুলে ঢেল মেরে সাইকেল নিয়ে চলে যাবে। এখন আসি এই অ্যালার্ম লকটার দাম কত। এই যে ডিমাউন্ডের এই অ্যালার্ম লকটার দাম কত। এই অ্যালার্ম লকটা হচ্ছে অ্যালার্ম লকের জগতে সবচেয়ে কম দামি অ্যালার্ম লক। আর এটার দাম হচ্ছে মাত্র 1350 টাকা। আর 1350 টাকার বিনিময়ে আপনারা চাইলে এই অ্যালার্ম লকটা কিনে নিতে পারেন। আর এটার ব্যাকআপও কিন্তু আপনার খুব একটা বেশি পাবেন না, মানে আহামরি পাবেন না। সর্বোচ্চ হলে এটার ব্যাকআপ পাবেন আপনার 4 থেকে 5 দিন। এটার ব্যাকআপ সর্বোচ্চ সাইকেলের সাথে লাগিয়ে রাখলে 4 থেকে 5 দিন পাবেন। আর যদি সাইকেলের সাথে লাগিয়ে না রাখেন, মানে খুইলা বাসায় না রেখে দেন, সেক্ষেত্রে মোটামুটি ভালো ব্যাকআপ পাবেন। সাইকেলের সাথে লাগিয়ে রাখবেন, ধরবে, প্যাঁ প্যাঁ করবে, সেক্ষেত্রে এটার ব্যাকআপ সর্বোচ্চ 4 থেকে 5 দিন পাবেন। আর সবগুলো অ্যালার্ম লকের এক এক করে দাম বলে দেই। এটা হচ্ছে আজকের সবচেয়ে কম দামি অ্যালার্ম লক, যেটার দাম হচ্ছে 1350 টাকা। আর এটা হচ্ছে ডিমাউন্ডের একটা অ্যালার্ম লক। এরপর এর চেয়ে একটু দামিটা দেখাই। ওইটার চেয়ে একটু দামি অ্যালার্ম লক হচ্ছে A6। আর এটাই হচ্ছে এককালের জাতীয় অ্যালার্ম লক ছিল। আর এটাই হচ্ছে অ্যালার্ম লকের জগতে ফার্স্ট অ্যালার্ম লক ছিল, যেটা হচ্ছে রিচার্জেবল একটা অ্যালার্ম লক। আর এটার দাম বর্তমানে 1550 টাকা করে। আর এরপর যেটা আছে এটা হচ্ছে A8। এইটা হচ্ছে মোটামুটি ভালো একটা অ্যালার্ম লক। আর এটার দাম হচ্ছে বর্তমানে 1750 টাকা। আর সবশেষ যেটা আছে সেটা হচ্ছে ডিমাউন্ডের এই অ্যালার্ম লকটা। আর এই অ্যালার্ম লকের মধ্যে আপনারা সবকিছুই পাবেন, সাইকেলের অ্যালার্ম পাবেন, টেল লাইট পাবেন, টার্ন ইন্ডিকেটর পাবেন। আর এটার ফুল ভিডিও করা আছে, একটু কষ্ট করে দেখে নেবেন। তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।